নমস্কার ভারতবর্ষ কবি দেবেশ ঠাকুর ভারতবর্ষ মানে কোন আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয় ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা তোমার আমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব সাদা দাড়ি মাথায় ফেজ ড্রিল করাতেন আমাদের ডান বা সস্নেহে সতর্ক করতেন বাবা সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেল আজ কলুখা সাহেবের গোরের মাটিতে ফেরেস্তার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে চলছে বদ্রুনিয়ার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে মশলা মারছে ঈশান বাউরি নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে সোনালী গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পড়ে সোনালী আলো পদন মাঝে দাঁড়তান্ত যুবতী গঙ্গায় আর বৈঠা ধরত হোসেনুর মাঝি সামলে চলো মাঝি ছামুতে কাঁচা খাকির গাং চোরাবালির চর আর ঘূর্ণি জলার ঘাট আমার ভারতবর্ষে কোন গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই এখানে কোন সংহিতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলু পরে ঈদগার উপর আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবি শঙ্করের সঙ্গে আলী আকবরের যুগল বন্দি গণেশ বাইন আর মকবুল ফেতার রঙিন ছবি আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট দেখেছি পাল্লা দিয়ে আজহারের সঙ্গে শচীনের দৌড় মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের তদারকি চিৎকার বিজয়ন আকিল কুলজিৎ বাইচুং মাঠটাকে আরো বড় করো মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে মাঠটাকে আরো বড় করা দরকার অনেক অনেক বড় ধন্যবাদ।